Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the expressions. Yes, you heard that right. Today we will learn about expressions. So no, this is not a class of acting or this is not an acting class today. We will learn how to choose different kind of words to express our expression among the people. Whenever we want to make a good conversation with some gathered people, or whenever we are asked for telling about something or explaining about something in a stage or among some people, we have to make or we have to choose some words to express our expressions. Whenever we don't choose any expressional words, we usually say something, it might be get boring, right? Well, it might be get boring or an average speech. But if we want to make a good impact on each one of spectators, or if we want to make our sentences much more interesting to hear, then we have to choose some words to make our wordings and our speeches much more interesting. So the easiest way to make our wordings and speeches much more interesting, to express our own feelings by the words, to express our expressions. So today I will talk all about expressions. How can we express our feelings? How can we express our joy? How can we express our sorrow? What kind of words should we pick to express those expressions? We will learn about that. So today's class you will learn how to express your feeling in English by using words like fortunately, unfortunately, luckily, unluckily, certainly, uncertainly, and also we will learn how to make something much more certain to hear, right? Whenever you're talking about something, if you are certain, if you're sure about something, how can you express yourself on that note? Or if you are not certain about anything or not sure about anything, then how can you express yourself? You will learn about that today also. So our class will be very much exciting today. You will learn a lot of exciting things today, so please watch my video from start to finish. But before I begin, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I hope that you all will have a great time while learning with us, because today's class I am pretty much sure that we are making our videos according to your textbook and syllabus, so that you can learn something and you can also complete your syllabus. And we are not just talking about the things only on your textbook, we are talking about the overall fact of any kind of grammatical sessions, so that you can learn something, be prepared for your exam, and also you can use that knowledge or that skill on your English speaking course. So our class is as much as important for you and all the students around you. So I hope that you all will watch my video, and please do subscribe to my channel and share my channel to all the students around you, because we are not just making classes for class 7, we are making classes from class 6 to class 9 and 10. So please do subscribe to our channel and share my classes to all, and those who are a part of our family and watching our videos. So our subscribers, thank you very much for watching our videos. I hope that you all will have a great time on learning, and I hope that you all have become a great expert while practicing with us. Still, if you face any dilemma while practicing any kind of session, any kind of rule, it's not just like that. I have been through a lot of rules, so I won't talk about that rule or my previous classes again. It's not all about that. You can tell me anytime about any kind of rules, any kind of session that you don't know or you didn't understand very well. Please let me know. I will talk to it again on my next class, so that you can understand the rule very well. So no more talking, let's get started. Please take a pen and a notebook, grab a seat on the first bench, and please take a sharp eye on my class and listen to me very carefully. So I will start my class with Rule 39 today, and Rule 39 is all about the certainty or uncertainty. If you are certain with something or uncertain with something, or if you're sure something or unsure about something, how can you express your feeling? We will talk about it in Rule 39. So let's get started. If you see, you can see on the screen there are some words like undoubtedly, no doubt,
surely, of course, certainly, truly speaking. This kind of words we can use to express different feeling. They all carry the same meaning, right? But there are something difference between all that words. Like if we can say something certainly or surely by due respect, we can use a single word. Or if we don't want any kind of respect, we just want to express that thing. How can we express that thing? We will learn about it. If we learn it on Bangla, undoubtedly অর্থাৎ নিঃসন্দেহে, no doubt অর্থাৎ হলো নিশ্চিতভাবে, surely অর্থাৎ অবশ্যই, of course অর্থাৎ অবশ্যই, certainly অর্থাৎ নিশ্চিতভাবে বা truly speaking সত্য বলতে গেলে, এই সকল কথাগুলো দিয়ে আমরা যখন কোনো বিষয় সম্পর্কে অ্যাজিউম থাকবো যে এই জিনিসটা এরকমই হবে, বা খুবই শিওর থাকবো, খুবই সার্টেন থাকবো যে এই জিনিসটা এরকম হবে বা আমরা এইভাবে করতে পারবো, তখন আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করব। এখন এই জিনিসটা কিভাবে আমাদের এক্সপ্রেশনগুলোকে কাজে লাগায় এটা সম্পর্কে আমরা জানবো। যেমন মনে করো আমি যদি একটা ওয়ার্ড, যেমন এই দেখো প্রথম এক্সাম্পল একটা ওয়ার্ড আছে, ইউ আর রং, তুমি ভুল করেছো। এখন তুমি ভুল করেছো এই কথাটা কি আমি সকলকে সেম ভাবে বলতে পারবো? যেমন মনে করো আমরা যদি আমাদের বন্ধু বান্ধবের সাথে কথা বলি, আমরা বলি কি, নিশ্চয়ই তুই এই কামটা করছিস, কারণ তুই ছাড়া এই কাজটা কেউ করতে পারে না, রাইট? আমরা এভাবে কিন্তু বলি। তারপরে মনে করো আমরা যদি আমাদের ছোট ভাই বোনদের সাথে কথা বলি, তখন বলি কি, যে তুমি কিন্তু ভুল করেছো, ঠিক আছে, নিশ্চয়ই তুমি ভুলটা করেছো। তখন কিন্তু কথাটা একটু চেঞ্জ হয়ে যায়, একটু আদর্শসূচক কথা আসে। আবার যখন মনে করো আমরা আমাদের বাবা মা অথবা টিচারকে যদি বলি যে সে ভুল করেছে, তখন কি বলবো, তুমি ভুলটা করেছো, তখন বলবো যে আপনি মনে ভুলটা করেছেন, রাইট? সো এই এক্সপ্রেশনগুলো কিভাবে আমরা এই ওয়ার্ডগুলো মানে দিয়ে আমরা ব্যবহার করব বা এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা প্রকাশ করতে পারবো, দেখো ওই নিয়ে আমরা আলোচনা করি। যেমন দেখো আমি যদি বলি বন্ধুরে, ঠিক আছে, তুই কিন্তু ভুলটা করছিস, আমি জানি, আমি শিওর তুই ভুল করছিস, তখন আমরা কি বলবো, নো ডাউট ইউ আর রং, নিঃসন্দেহে তুই কাজটা করছিস, ঠিক আছে? দেখো কত সুন্দর। আবার দেখো যদি আমরা ছোট ভাইদেরকে, ছোট ভাই বোনদেরকে বলি, তখন হবে কি, সার্টেনলি ইউ আর রং, মানে কি, যে নিশ্চিতভাবে তুমি কাজটা মনে করেছো, রাইট? সো দেখো কত সুন্দর, মানে এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা আমাদের বাবা মা অথবা টিচারের সাথে কথা বলবো, তারা যদি কোনো ভুল করে, অবশ্যই তারা মানুষ, ভুল করতে পারে, সো তারা যদি কোনো ভুল করে, তখন আমরা কি বলবো, নো ডাউট ইউ আর রং, নিশ্চিত তুমি ভুলটা করেছো, এবং বলে মানে পানিশমেন্টও পাইতে পারি, মাইন্ডও খেতে পারি, রাইট? সো এক্ষেত্রে আমরা কি বলতে পারবো, ট্রুলি স্পিকিং ইউ আর রং, সত্য বলতে গেলে আপনি ভুলটা করেছেন। দেখো কত সুন্দরভাবে এক্সপ্রেশনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, শুধু একটা সেন্টেন্স ইউ আর রং, একটা বোরিং অ্যাভারেজ সেন্টেন্সকে কত সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে একটা এই সেম কাইন্ড অফ ওয়ার্ডিং গুলো। এর কিছু আরো সিনোনিম আছে, যেমন দেখো এখানে দেওয়া আছে, it is needless to say that, but it needs no telling that, but truly speaking, ঠিক আছে, আমরা বলি না truly speaking, so almost all the countries of the world are under a certain threat of terrorism. এই ক্ষেত্রে আমার সবচেয়ে পছন্দনীয় শব্দটা হলো নো ডাউট। নো ডাউট অলমোস্ট অল দ্য কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড আর আন্ডার এ কনস্ট্যান্ট থ্রেট অফ টেরোরিজম। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো, তোমাদের রুলটা খুব ভালোভাবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। দেখো নিচে দুটো এক্সারসাইজ দিয়ে দিয়েছি। ইট নিডস নো টেলিং দ্যাট ওমেন হ্যাভ প্রুভড দেয়ার ওয়ার্থ এভরিওয়্যার ড্যাশ দে হ্যাভ ডান সো। পরের সেন্টেন্সটা হলো পারভেজ কমিটেড মিস্টেক ড্যাশ। সো এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস করে দেখবা যে আসলে তোমরা কতটুকু পেরেছো, আমাদেরকে কমেন্ট করে জানাবা। পরবর্তী রুলটা যদি আমরা দেখি, রুল 40, দেখো এখানে দেওয়া আছে একটা ওয়ার্ড হাউএভার, শুধুমাত্র একটা ওয়ার্ড, কিন্তু একটা ওয়ার্ড কিন্তু অনেকভাবে, সরি হাউএভার না, এটা হলো হুএভার, ঠিক আছে, অনেকভাবে প্রকাশ করা যায়। এখন এটাকে কিভাবে প্রকাশ করা যায়, দেখো যখন আমরা অনিশ্চয়তা প্রকাশ করি যে সামনে যেই আছে আমাকে, মানে যেই লুকিয়ে আছো আমার সামনে আসো, বা যেই আছো আমাকে কল দাও, ঠিক আছে? আমরা বলি না মাঝে মধ্যে যে বিপদে পড়লে যে যেই ফোন ধরে কাউকে ফোন দিয়েছি, যেই ধরেছো অমুক ব্যক্তি, ফোনের মালিকটাকে ফোনটা দেও, বলো আমার সাথে কথা বলতে। সো ওই সকল ক্ষেত্রে আমরা কিন্তু এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। অথবা রাগ প্রকাশ করার ক্ষেত্রে, বা নিজেদের জনকে অনেক সময় অহংকার করে বলে না যে যেই আসুক আমি দেখে নিব, বা যেই হোক আমি দেখে নিব, তার খবর আছে, ঠিক আছে, বা যেই এই কাজটা করবে তারই কিন্তু খবর আছে, বা তাকে আমি পানিশমেন্ট দিব। সো এই সকল কথার ক্ষেত্রে কিন্তু আমরা হুএভার কথাটি বসাতে পারি। হুএভার খুবই সিম্পল একটা ওয়ার্ড, কিন্তু এটা খুবই ইম্প্যাক্টফুল, কারণ এটা আমাদের এক্সপ্রেশন গুলো খুব সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরে, ঠিক আছে? যেমন দেখো এখানে দেওয়া আছে হুএভার, অর্থাৎ যাই হোক। কোনো ব্যক্তি পরিচয় অনিশ্চিত হলে এই লিঙ্কারটি তার পূর্বে ব্যবহৃত হয়।
যেমন দেখো whoever is present here he or she should listen to our request। যেই এখানে আছে তার সে ছেলে হোক অথবা মেয়ে হোক আমাদের কাছে কিন্তু আমাদের রিকোয়েস্ট অবশ্যই মানতে হবে। যেমন আমরা বলি না যে আমাদের দাবি মানতে হবে, আমরা ক্লাস মানে আমাদের যে ক্লাস কোচিং আছে বা আমাদের যে ক্লাস ক্যাপ্টেন আছে তাদেরকে বলি না যে আমাদের সকলের দাবি মানতে হবে, স্যারে বলে আমাদের কাছে ছুটি দিতে হবে, এরকম কিন্তু মাঝে মধ্যে বলি, আমি বলতাম। সো ওই সকল ক্ষেত্রে কিন্তু আমরা whoever কথাটি ব্যবহার করতে পারি। পরবর্তীতে দেখো whoever you are I won't respect you। তুমি যেই হো আমি কিন্তু তোমাকে রেসপেক্ট করব না বা তোমাকে সম্মান দিব না। সো সেই ক্ষেত্রে whoever you are I won't respect you ব্যবহার করা যেতে পারে, আমি তোমাকে সম্মান দিব না। তুমি যেই হো আমি তোমাকে দেখে নিব, মানে এই সকল কথার ক্ষেত্রে whoever ব্যবহার করা যায়। আমরা যদি আমাদের পরের রুলটা চলে যাই, দেখো পরের রুলটা কিন্তু খুবই মজাদার এবং খুবই ইম্প্যাক্টফুল, খুবই মানে কার্যকরী একটা জিনিস। সেটা হলো ফরচুনেটলি আনফরচুনেটলি বা লাকিলি আনলাকিলি। এই দুটো শব্দ আমাদের সুখ দুঃখ খুশি অনেক সুন্দরভাবে মানুষের কাছে প্রকাশ করে। এর অর্থ হলো দেখো ফরচুনেটলি বা লাকিলি অর্থ সৌভাগ্যবশত, আর আনফরচুনেটলি বা আনলাকিলি অর্থাৎ হলো দুর্ভাগ্যবশত। কোনো ঘটনা বা দুর্ভাগ্যজনক বা সৌভাগ্যজনক কোনো কিছু প্রকাশ করতে গেলে এই লিঙ্কটি ব্যবহার করা হয়। যেমন আমি যদি তোমাদের বলি, ধরো আমি বললাম উই ডিড নট ক্যাচ দ্য ট্রেন, আমরা ট্রেনটাকে ধরতে পারলাম না বা ট্রেনটাকে ঠিক মতো ধরতে, একটা এভারেজ সেন্টেন্স, বোরিং সেন্টেন্স, রাইট? যদি এটাকে আমি বলি যে আনফরচুনেটলি উই ডিড নট ক্যাচ দ্য ট্রেন, দেখো দুর্ভাগ্যবশত আমি ট্রেনটাকে ধরতে পারলাম না, সেন্টেন্সটা কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা মজাদার হয়ে গেছে, রাইট? আবার যদি বলি লাকিলি উই গট দ্য ট্রেন বা উই গট দ্য ট্রেন, ঠিক আছে, যে সৌভাগ্যবশত আমরা ট্রেনটাকে পেয়ে গেছি, দেখো একই সেন্টেন্স কিন্তু কত চেঞ্জ হয়ে যাচ্ছে, কত মজাদার হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে আমরা ফরচুনেটলি আনফরচুনেটলি বা লাকিলি আনলাকিলি কথাগুলো ব্যবহার করতে পারি। যেমন দেখো আরো উদাহরণ আছে, হি ওয়াজ মিসিং আনলাকিলি লাকিলি বা ফরচুনেটলি আই ফাউন্ড হিম ইন দ্য পার্ক। যদি এই ফরচুনেটলি বা লাকিলি কথাটা না উল্লেখ করি, হি ওয়াজ মিসিং আই ফাউন্ড হিম ইন এ পার্ক, খুবই নর্মাল এভারেজ একটা সেন্টেন্স, রাইট? কিন্তু যেমন দেখো এটাকে যদি আমরা আরো সুন্দর করতে চাই তখন কি হবে, লাকিলি আই ফাউন্ড হিম ইন এ পার্ক, সৌভাগ্যবশত আমি তাকে কি পার্কেই খুঁজে পেয়েছি, কত সুন্দর হয়ে যাচ্ছে। তারপরে আই ওয়াকড ফাস্ট আনলাকিলি আই মিস দ্য ট্রেন, যদিও আমি অনেক দ্রুত হেঁটে গেছি তারপরেও কি করেছি, দুর্ভাগ্যবশত আমরা ট্রেনটি ধরতে পারি নাই। সো আশা করি এই রুলটা তোমরা বুঝতে পেরেছ। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, পরবর্তী রুলেরটাও কিন্তু সেই এর আগের রুলের মতোই, হোয়াট এভার, যেমন হুয়েভার শিখেছিলাম, হোয়াট এভারও একই রকম, যে হোয়াট এভার যাই হোক না কেন, ঠিক আছে, যাই হোক কোনো বিষয়, যাই হোক কোনো বিষয় বস্তু বা অনিশ্চিত কোনো কিছুর ক্ষেত্রে, অর্থাৎ যাই হোক আমি তাকে দেখে নিব। বা আমরা কিন্তু আগের ক্লাসেও শিখেছিলাম যে হোয়াট এভার মে বি দ্য ফ্যাক্ট বা হোয়াট এভার মে হ্যাপেন আই উইল টেক দ্য মিটিং, আই উইল কল দ্য মিটিং, রাইট? এরকম শিখেছিলাম। সো ওইটারই একটা সিনোনিম হলো হোয়াট এভার। সো হোয়াট এভার অর্থাৎ যাই হোক বা যেভাবেই হোক আমি কাজটা করব, বা যাই হোক আমি তোকে দেখে নিব, বা এরকম জাতীয় কথার ক্ষেত্রে হোয়াট এভার কথাটি আসে। আবার আরেকটা জায়গায় যেমন মনে করো কোনো জিনিস হলো, কোনো জিনিসকে আমি অবহেলা করছি, তখন হোয়াট এভার, ঠিক আছে? বলি না যে আমি বলি যে হি ইজ কলিং ইউ, তুমি জিনিসটাকে অবহেলা, হোয়াট এভার, ড্রপ ইট, ঠিক আছে, যাই হোক তুমি এটাকে বাদ দাও। সো ওই সকল ক্ষেত্রে তোমরা চাইলে হোয়াট এভার কথাটি ব্যবহার করতে পারো। যেমন দেখো দেওয়া হচ্ছে হোয়াট এভার ইউ ওয়ান্ট ইট মাস্ট বি লিগেল, তুমি যাই চাও আমি দিব কিন্তু এটা যাতে লিগেল হয়। তারপর দেখো হোয়াট এভার ইউর অ্যাম্বিশন ইজ ইট শুড বি অনেস্ট, চাই তোমার অ্যাম্বিশন হোক এটা যাতে সৎ হয়। তারপর দেখো হোয়াট এভার হি ওয়ান্টস ক্যান নেভার বি মেট, ঠিক আছে, যাই হোক এটা তোমার সাথে মানে তোমার কাছে আসবে না। সো এটা আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, দেখো পরবর্তী রুল দেওয়া আছে ইন অর্ডার টু অথবা টু। কোনো কিছুর মোটিভ প্রকাশ করার ক্ষেত্রে বা কোনো কিছুর উদ্দেশ্য প্রকাশ করার ক্ষেত্রে আমরা ইন অর্ডার টু অথবা টু ব্যবহার করে থাকি, অর্থাৎ আমাদের উদ্দেশ্য বলার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। যেমন দেখো যে কাজের উদ্দেশ্যে কোনো কিছু করা হবে বা হয় বা হয়েছে, উদ্দেশ্য প্রকাশক সেই ভার্বের আগে ইন অর্ডার টু অথবা টু বসে। যেমন দেখো দেওয়া আছে শি ওয়েন্ট টু মার্কেট ইন অর্ডার টু বাই এ বুক, ঠিক আছে, সে মার্কেটে গিয়েছিল একটা বই কেনার জন্য। সো দেখো আমি যদি বলি শি ওয়েন্ট টু মার্কেট টু বাই এ বুক, খুবই অ্যাভারেজ, কিন্তু যখন আমরা বলবো শি ওয়েন্ট টু মার্কেট ইন অর্ডার টু বাই এ বুক, তখন যখন সেন্টেন্সটা কত মানে অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে। তারপর দেখো মেনি পিপল গো অ্যাব্রড ইন অর্ডার টু এনজয় বেটার অপরচুনিটিস, ঠিক আছে। তারপর দেখো হি কেম হিয়ার ইন অর্ডার টু টক টু আস। সো এই সকল কথাগুলো বা এই সকল ওয়ার্ডিং গুলো আমাদের কিন্তু এক্সপ্রেশন প্রকাশ করতে খুবই হেল্পফুল হয়, খুবই মজাদার ভাবে আমাদের কথাগুলো তুলে ধরে। সো
I am pretty much sure that I have been able to express my feeling and express the expressional words to you in detail. So if you learned something new today, then please hit the like button and share my classes to all the students around you so that they can also learn something from me. And also, if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can get all of our classes. So that's all for today. I will come to you with another video. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.